হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমরা সকলেই জানি একটি গাছ একটি প্রাণ। তো একটা গাছকে আমরা যখন লাগাই তখন 2-4 বার যত্ন করে ছেড়ে দিই, কিন্তু একটা ছোট মানুষকে খুব সুন্দরভাবে লালন পালন করে তাকে বড় করা হয়। কিন্তু একটা গাছ সব সময় আমরা তাকে যত্ন না করলেও সে সবসময় আমাদের সব কিছু দিতেই থাকে। কিন্তু একটা মানুষকে যতই যত্ন করা হোক, যতই ভালোবাসা হোক, সে সেই বেইমানিগিরিটাই করবে। মানে মানুষের মধ্যে সেই মনুষ্যত্ব বোধটাই থাকে না, তাকে যতই ভালোবাসো আর যতই যত্ন করো। কি বন্ধুরা, আমার সাথে একমত তো? অবশ্যই কমেন্টে জানাবে।